আসল নাম রফিকুল ইসলাম, মানুষ বাহরা বলে ডাকে। গানই শুনে না, কথাও বলতে পারে না, জন্ম থেকে ইশারায় কথা বলে, ভাব প্রকাশ করে। সাধারণ ভাবটুকু প্রকাশ করতে হলেও তাকেও তার গ্রামসুদ্ধ মানুষদের প্রথম বিশ্বের বাবা স্কুলে পড়াশোনা করতে হবে। অসম্ভব কল্পনা, প্রকৃতির পাশাপাশি হিংস্র মানবকুলের ভিড়ে এই বাহরার জীবন কেটে যায় বহুমাত্রিক বিমূর্ততায়। এরও নাম জীবন? চিৎকার করে যদি ডাকো একই ঘরের চালার নিচে আড়াই ফুট দূরে শুয়ে থাকা বাহরাকে, সাপে কাটবে সতর্ক বাণী দিতে, ভ্রমই ভাঙবে না। এরও নাম জীবন? নিজ খেয়ালে বাদুড় বাগানে সুখের পায়রা খুঁজতে পায়চারি বাউরা, শুনতেই পায় না বাঘের গর্জন। এরও নাম জীবন? কোনো সিক্ত বসনা রমণী হাস্যময় ভালোবাসা বুকে নিয়ে কিভাবে প্রশ্ন করবে কেমন আছো? বাউরাও ঘেত ঘোড়ার মতো মুখোমুখি হলেই রমণীর নিরন্তর দ্বিধা, মুখ চেরা বাঁশের মতো হিংস্র ও অসহায়, দিবালোকের মতো ভাবের আলো যে মনে থাকত সেখানে একটি মোমবাতিও জ্বলেনি, যদি দেখতে পেত জীবনের আলোর এতটুকুও মিটিমিটি সুদূরে অসহায় রাগের যন্ত্রণায় কাতরাত, সমুদ্র গর্জনের মতো গর্জন করত। আজন্ম শৈশব থেকে জ্বালা মুখ, সুতীব্র কামনায় প্রতিনিয়ত মুক্তির নিঃশ্বাসের জন্য দীর্ঘশ্বাস ফেলত। ব্যর্থ প্রচেষ্টা তা হবার নয়, সামুদ্রিক নেশায় সঙ্গিনী লবঙ্গ লতিকার আর চোখে অশ্লীলতা হাপুস হাপুস করে। রাতের চিহ্ন সূর্যাস্তের পরেই ফুটে ওঠে নাটক, গান, আবৃত্তি উৎসবে সামিল করালেও মৃত্যুকালীন মরণ কামড় কামড়াতে থাকে হৃদয়ের অনিয়মিত উচ্চ স্থলে। ব্যর্থ প্রচেষ্টা, সাদা মেঘের পিছনে ঝাপসা চাঁদ, মানুষ তাকে তপ্ত বালির উপরে দাঁড়িয়ে কাকবকের ছবি আঁকতে বলে, দেখাতে চায় মহানুভবতা। মানব জীবন নাটকে তাকে কাব্যিক নায়ক নাম দিতে চায়, নিরপেক্ষতা নষ্ট করতে চায়। ভণ্ডামের মুখোশ পরে তারা বলে মহিষকে সাজাতে চায়, গা গুলিয়ে উঠে মিথ্যের পেশাতি দেখে। এতটুকু বুঝতে চায় না ক্লান্ত শিল্পী, বাউরার চোখে ছিল করুণা ভরা সামান্য সময়ের আরতি।